বগুড়ানের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে এত যানবাহন চলাচল করেছে, এরপরে আর এখানে লাল কাঁকড়া দেখা যাবে না। এই আমি একদম আস্তে আস্তে পুরীতে চলছে, বগুড়ান দিয়ে ঢুকেছি, হরিপুর দিয়ে বেরোবো। লাল কাঁকড়া হালকা হালকা দেখা যাচ্ছে ডান সাইডে পুরো। তো একটা নৌকা দাঁড়িয়ে আছে, তবে জায়গাটাকে শেষ হয়ে যাবে। আর অন করে দিয়েছি, ঠিক আছে। মানে এই ভিড়টা নিবে, এই ভিড়টা তো সচরাচর দেখা যায় না। চল চল নাম কি যা যাবে। জায়গার দ্রুত পরিবর্তন। প্রখ্যাত ইউটিউবার, আর এই হচ্ছে সারথি। না না, হাতে আঙুলে পড়ে গেছিল কিছুটা। 40 সেকেন্ড। তো কাঁচরা হচ্ছে ফিক্স। লাল কাঁকড়া এখানে প্রায় ভর্তি থাকতো, লাল কাঁকড়া প্রায় ভর্তি থাকতো, একটাও দেখতে পাচ্ছি না। দীপ, ওই দীপ, লাল কাঁকড়া সব শেষ করে দিয়েছে। লাল কাঁকড়া শেষ করে দিল, লাল কাঁকড়া পুরো ভর্তি থাকতো এখানে। এখানে কখন দোকান হলো ভাই? হ্যাঁ কি বল, আমি এখানে দোকান কখন হলো? সব বুঝিয়ে গেছি, কিছু করে বগুড়ানের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে এত যানবাহন চলাচল করেছে, এরপরে আর এখানে লাল কাঁকড়া দেখা যাবে না। এই আমি একদম আস্তে আস্তে পুরীতে চলছে, বগুড়ান দিয়ে ঢুকেছি, হরিপুর দিয়ে বেরোবো। লাল কাঁকড়া হালকা হালকা দেখা যাচ্ছে ডান সাইডে পুরো।
তো একটা নৌকা দাঁড়িয়ে আছে, ওরা তবে জায়গাটাকে শেষ হয়ে যাবে আর কাছে আয়। হ্যাঁ যেটা দেখানো উচিত সেটা তো পরে আছে। ডাব খোলা পড়েছে রাস্তায়, ডাব খোলা পড়েছে রাস্তায়, ওদিকে লোকজন। কি ওইদিকে একটা রাস্তা আছে বেরানোর, সামনে হরিপুর আসছে। এগুলো বন দপ্তর থেকে গাছগুলো লাগানো হয়েছে, এই জন্য ঘেরা আছে সাইডে। আর পেছনের সানরাইজটা সুন্দর। এবারে আমরা হরিপুর চলে এসেছি। হরিপুরের এন্ট্রান্সটা একটু বাদেই চোখে পড়বে, চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাবে বলে মনে হয় না, এত দূর থেকে স্ক্রিনে দেখতে পাচ্ছি না। আর ওখানে সব নৌকাগুলো সারিবদ্ধভাবে আছে, মাছ ধরার ট্রলা ফলাগুলো। আগের ভিডিওতে যদি হরিপুরটা না দেখে থাকেন দেখে নেবেন। হরিপুরের উপর একটা স্পেশাল ভিডিও করেছিলাম আমি, তখন হরিপুর থেকে বগুড়ান হয়ে বেরিয়েছি। আজকে বগুড়ান দিয়ে ঢুকে হরিপুর হয়ে বেরোবো। আকাশের চাঁদটা উঠেছে, চাঁদের কথা মনে পড়লে রোদ্দুর ভাইয়ের কথা মনে পড়ে। এখন হরিপুরে সন্ধ্যা হয়ে গেছে, ছোটোখাটো ফটোশ্যুটও হয়ে গেল। আমার সাথে সৌভিক আছে। সৌভিক একটা হাই হ্যালো বলে দে। হাই। ইয়ো, ভি ফর ভ্যানিস। আর এদিকে অনুপম আছে। গাড়ি, হ্যাঁ গাড়ি বিচ অব্দি চলে আসবে, ঠিক আছে? তো
আর একটু সমুদ্রের দিকে যাব। এই যে নৌকাগুলো আছে, বাইক ওখানটা দূরে রাখা আছে, মাছ সব নামছে, মাছ পাশে লোড হয়ে চলে যাবে মার্কেটে। জাস্ট পেছনেই সমুদ্র, একটু সামনের দিকে গেলেই পেয়ে যাব। টাইডের টাইম 7:30 নাগাদ আছে। মা লক্ষ্মী প্রিয়া। কি না স্যার ঠিক আছে। লক্ষ্মী কুমড়ো নেবে? লক্ষ্মী কুমড়ো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে করে ফিরে যাব। চাঁদ উঠেছে। কুচো চিংড়ির কথাই তো বলছি। ধরো ওইটা